ইমরান যখনই হাঁচি দেয় সমস্ত পানি রিমোটের উপর পড়ে যায়। ও মনে করে ওর ওয়াইফ এখন অনেক মারবে, তখনই ওর ওয়াইফ আসে আর ওকে একটা টেকনিক শিখায়। রিমোটটাকে প্লাস্টিকে মুড়িয়ে হিট দিয়ে ওয়াটারপ্রুফ বানিয়ে দেয়। এরপর যখন ওর ওয়াইফ খাবার খেতে খেতে খাবারের গিরবি ওর গায়ে পড়ে যায়, তখন ইমরান একটা দারুণ বুদ্ধি বের করে। ও প্লাস্টিক দিয়ে ওর ওয়াইফকে মুড়িয়ে দেয় আর খাওয়ার জন্য মুখটা খুলে দেয়। এরপর ইমরান বলে, থালা বাসন ধোয়ার সময় আমার হাত খারাপ হয়ে যায়। তো ইমরানের ওয়াইফ ইমরানকে একটা গ্লাভস এনে দেয়। এরপর ওয়াইফ যখন ঘুমানোর আগে বলে, পা ধুয়ে আসো। তো তখন ইমরান প্লাস্টিকের ব্যাগের ভিতর পা দিয়ে পা ধুতে শুরু করে দেয়। এরপরে প্লাস্টিকের ব্যাগ ওর মাথার উপর ঢুকে ওয়াইফ ওকে বাইরে বের করে দেয়।